প্রিয়, তুমি তো কখনো দেখোনি আমার কান্নায় ভিজে মলিন হয়ে যাওয়া লাল চোখ। দেখোনি বলেই হয়তো বুঝতে পারোনি ঠিক কতটা ভালোবাসি তোমায়। তুমি তো কখনো শোনোনি আমার অন্তরে বুক ফেটে যাওয়া হাহাকার। সেই নীরব হিংকার শোনোনি বলেই হয়তো টের পাওনি তোমাকে আমি কতটা নিঃস্বার্থভাবে ভালোবেসেছি। তুমি তো কখনো দেখোনি যে তোমার অভাবে কারো মন বন্ধ হয়ে যায়। সেই মুহূর্তের দৃশ্য যদি দেখতে তাহলে হয়তো বুঝতে তোমায় কতটা গভীরভাবে ভালোবাসা যায়। আর প্রতিটা নিঃশব্দ কান্না, প্রতিটা হাহাকার, প্রতিটা নীরব যন্ত্রণা সবকিছু শুধু তোমার জন্য। অথচ তুমি দেখোনি, বোঝোনি, শোনোনি, তাই কখনো টের পাওনি আমার ভালোবাসার গভীরতা। আমাদের কথা ছিল একসাথে থাকার মৃত্যু পর্যন্ত। অথচ তুমি হয়ে গেলে ক্লান্ত, আমি হলাম ব্যর্থ। আমাদের দুজনের মাঝে দূরত্ব বাড়লো। তুমি ভুলে গেলে আমায়, আমি মনে রাখলাম তোমায়। আমি তোমাকে দোষ দেই না, আর আমি জানি দোষ ছিল সময়ের, পরিস্থিতি আর হয়তো নিজেরই। সব কিছু ঠিক থাকার পরেও কেন যেন সব এলোমেলো হয়ে গেল। দোষ দেই নিজের ভাগ্যকে, যে ভাগ্য কখনো আমার মনের কথা বুঝলো না। আমি চেয়েছিলাম শান্তি, ভালোবাসার একটুখানি সুখ, কিন্তু ভাগ্য আমায় দিল কষ্ট, অভিমান আর একাকিত্ব। আমি চেয়েছিলাম তোমাকে আমার জীবনের অংশ বানাতে, ভাগ্য চাইলে আমাকে একা ফেলে দিতে। তোমার প্রতি কোনো অভিযোগ নেই, কারণ আমি জানি ভালোবাসা জোর করে হয় না, কিন্তু কষ্ট হয় এই ভেবে। ইস, যদি ভাগ্য সহায় হতো তাহলে আমার গল্পটা অন্যরকম হতো। আজও প্রতিদিন নিজেকে প্রশ্ন করি কোথায় ভুল করলাম, কিন্তু উত্তর পাই না। হয়তো ভুলটা ছিল আমার স্বপ্ন দেখার, হয়তো ভুলটা ছিল আমার ভাগ্যের